সি সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। শেষমেশ ভিজা শরীরেও কন্টেন্ট। বলি এখন তোর আর কি বাকি আছে, বলবি কি একটু প্লিজ? আচ্ছা এইগুলা কি আসল নাকি নকল সব? কি বলছিস তুই? না মানে তাইলে শিওর জমিতে ভালো চাষ হইতেছে, তাই তো ফলন ভালো। খুব তো ডে বাই ডে সবকিছুর আকৃতি বৃদ্ধি পাচ্ছে, বাট কেমনে জানি না বড় মালিক। হ্যালো গাইস, আমি ইমরান রয়েছি তোমাদের সাথে। আশা করি আছেন সবাই ভালো। আবারও চলে আসলাম নোংরা টিকটকারদের কন্টেন্ট নিয়ে। চলুন ভিডিওতে যাওয়া যাক। চোখে মুখে একই এক্সপ্রেশন আর দেহের কথা নাই বললাম। এই নোংরামির শেষ কবে? না নোংরামির কোনো সমাপ্তিই নাই। এভাবে কত আর ভালো কি হবি না? আগে দেখা যায় ফুল ড্রেসে এবং পরে নিচের অংশ গায়েব। এইভাবে চলতে থাকলে ভবিষ্যতে শরীরে কোনো কিছু থাকবে না। ক্যামেরাম্যানের উদ্দেশ্যে বলতেছি, তুই একটা কাজ কর, তলানিতে ঢুকে ভিডিও স্টার্ট কর, তাইলে খুব ভাইরাল হবে নেট দুনিয়ায়। মূল কথা হলো তোর ক্যামেরাম্যান অনেক ধৈর্যশীল। আসলে অনেক ধৈর্যশীল, না হলে তো করতে পারে না। ঠিক বলছিস, নইলে কেমনে এই সব অশ্লীল কন্টেন্ট ভিডিও করতে গিয়েও চুপচাপ থাকে, খাইয়া দেয় না। বসার ধরনা যেন চেগাইয়া রইছে। নোংরামি বন্ধ কর, নইলে ছাদ থেকে পড়বি তোর কুকীর্তির জন্য। ও তো মরে যাবে। এখনো মরে নাই, তবে মরবো। হ্যাঁ, খুব চমৎকার লাগতেছে মালামাল সহ। এদের নোংরামির কোনো লিমিট নাই। সাদা সাদা পোশাক পরেও মনটা সুন্দর করতে পারে না। পৌঁছে গেছে এইগুলো নাকি টিকটক। শব্দই ফিগার শো আপ, বিভিন্ন ভাঁজভোজ দিয়ে শাড়ি পরার ধরন। এই জন্য জাহান্নামের আগাম বার্তা সকল খাচ্চরের জন্য। সঠিক বলেছেন। হ্যাঁ, অনেকেই বলবে যে ভাইয়া আপনিও তো খারাপ খারাপদেরকে নিয়ে কেন ভিডিও তৈরি করেন। তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সচেতন করার জন্য তাদেরকে নিয়ে রোস্ট ভিডিও আমার তৈরি করা। আচ্ছা, যদি একটু বলায় তারা ভালো পথে চলে আসতে পারে তাইলে তাদেরই ভালো। আশা করি সকলে উত্তর পাইছেন। নোংরা টিকটকারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সময় থাকতে অশ্লীলতা বাদ দে, সবাই ভালো পথে চলে আয়, তাইলেই তোদের মঙ্গল। মুসলমান হয়ে শরীরটা এরকম শো অফ করিস না, তাইলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে সবসময় থাকবে। আজকের মতো বাই বাই।